আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন ইজ 4B অ্যান্ড ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও। সো আজকে আছি নীলা ফ্যাশনে। সো নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। সো ভাইদের অ্যাড্রেস একটু পরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ভাইদের শপের অ্যাড্রেস। যারা শপে আসতে চাচ্ছ তারা চলে আসবে, আদারওয়াইজ অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো আজকে এত সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে, এই ড্রেসগুলো একটু পরে দেখাবো। আমরা হচ্ছে আগে কিছু ডিজিটাল প্রিন্টের কিছু সুন্দর গাউন আসছে, সেগুলো দেখাবো। হ্যাঁ, তো ভাইয়া এগুলো দিয়ে আমরা শুরু করি আজকে। তো ফার্স্টে হচ্ছে আমরা লিলেন গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এই গাউনগুলো হচ্ছে লেস ওয়ার্ক করার মধ্যে এবং খুবই সুন্দর। আর এটা বডি ফ্রি সাইজ থাকবে, এটার ভিতরে কালার আছে না, ফিতা আছে, ওকে। বডি ফ্রি সাইজের মধ্যে থাকবে, তবে 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। আর এটা হচ্ছে আরো একটা, এটা দেখতেই পাচ্ছ অনেক বেশি সুন্দর। সেটার ভিতরে আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখায় দিচ্ছি। পেঁয়াজ সুন্দর, এই যে এই কালারটা, পেঁয়াজ কালারটা বেশ দারুণ। মাত্র পিঙ্ক কালার 450 না ভাইয়া? হাতাতেও কাজ করা, জি। ওকে, 450 টাকা করে। 450 টাকা দারুণ, বেল্ট করা আছে, খুব সফট। বাড়ানো কমানো যাবে। খুবই এটার গরমের ভিতরে জন্য খুবই আরামদায়ক। লিলেন কাপড় মানেই তো আরামদায়ক, সবাই জানো। আর এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকছে। বেস্ট কোয়ালিটি সেটাই দেওয়ার চেষ্টা করেছি এবং কাজ করা আছে, বাটনগুলো খুব সুন্দর। আচ্ছা, এবার যেগুলো দেখাবো এগুলো হিজাবি গাউন, ঠিক আছে। জর্জেটের ভিতর এই যে শাড়ি কুচি দিয়ে খুব সুন্দর করে, এই যে দেখতেই পাচ্ছ প্রিন্টগুলো। লং থাকবে হচ্ছে 36 থেকে 44, 48, আর হচ্ছে বডি 36 থেকে 44। ওকে, বাটন করা আছে, কলার দেওয়া আছে, একদম লেটেস্ট ডিজাইন। এটা কত? এটা হচ্ছে মাত্র 520 টাকা, 520 টাকা করে। ওকে, সো এই একটা রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর। কত এটা? 520 টাকা। ওকে, সো আরো একটা দেখিয়ে দিব। এই যে এই একটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস সেম, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। মাত্র 520 টাকা, 520 টাকা। ওকে, সো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে 520 টাকা। জাস্ট প্রিন্ট গুলো একটু ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর। খুব সফট, ভিতরে ইনার করা আছে। এই যে এই একটা রয়েছে, এটাও কিন্তু দারুণ দেখতে। সো প্রাইস সেম, কুচি করা আছে, মাত্র 500। এই যে ব্যাক সাইডটা 520 টাকা, 520 টাকা করে। আচ্ছা, এই টাইপের আরো কিছু এই যে গাউন আছে, এই গাউনগুলো দেখায় দিচ্ছি আমরা। এটার মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটার ডিজাইনটা কি, এটার উপরের দিকে যেরকম ভাবে কুচি করা আছে, এখানে বাটন করা আছে, খুবই সুন্দর। হাতাটাও সুন্দর। হ্যাঁ, লং হবে এটারও 48, বডি সাইজ থাকবে 36 থেকে 44। কালার আছে, 520 টাকা, মাত্র 520 টাকা করে। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, সেম। এবার এটা নিচ দিয়েও কিন্তু কুচি করা না, কুচি করা আছে। হ্যাঁ, এটা একটু সুন্দর, অন্যরকম। সবগুলো একদম নতুন ডিজাইন। এই যে এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। সো সেম প্রাইসেই পাচ্ছ, মাত্র 520 টাকা করে। 520 টাকা। এইটা তো মানে বলার বাইরে, এত সুন্দর। জাস্ট দেখো, এটা কিন্তু দারুণ। প্রত্যেকটা ডিজাইন হিট। ওকে, 520 টাকা করে। অনেক সুন্দর। 520 টাকা হিসেবে কিন্তু অনেক ভালো। অন্যান্য জায়গায় 750, 650 এরকম করে বিক্রি করে। ওকে, সো এবার দেখাবো তোমাদেরকে এই ডিজাইনগুলো। এটা একদম নতুন আসছে ভাইয়াদের এখানে, আর এটার ডিজাইনটাও বেশ ইউনিক। এটা একটু হচ্ছে কোটি প্যাটার্নে, ঠিক আছে। কোটি প্যাটার্নে দেখতেই পাচ্ছ, বাড়ানো কমানো যাবে। একটা বুকে ফুল করা আছে, এই যে ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে। তো কালার আছে অনেকগুলো। এটার ভিতরে আমরা কালারগুলো একটু দেখাই দেব। হ্যাঁ, এটাও 520 টাকা। এই একটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো যারা নিবা তারা অবশ্যই নিয়ে নিতে পারবা। এই যে এটা দেখো, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। সো প্রাইস করছে মাত্র 520 টাকা করে। আর এগুলো কিন্তু ওই প্যাটার্নের, বাট এটা ফুললি কটন, ঠিক আছে, কটনের মধ্যে আসছে। এবং এটার উপরের দিকে খুব সুন্দর করে 3D ফ্লাওয়ার বসানো, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। কত করে আছে ভাই এটা? এটা হচ্ছে 450 টাকা। 450 টাকা করে। এটার ভিতরে হোয়াইট কালারটা কিন্তু জাস্ট দেখার মতো। ওয়াও, কি পরিমাণে সুন্দর, দেখতেই পাচ্ছ। মাত্র 450। আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছে। যে এটারই কালার পেস্ট কালার আছে, পেস্ট কালারটা খুব ভালো। 6-7টা কালার আছে, মাত্র 600। এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও সুন্দর দেখতে, সেম প্রাইস। রয়েছে হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও কিন্তু অনেক প্রিটি, ঠিক আছে, সেম প্রাইসের মধ্যে পাচ্ছ। বডি ফ্রি সাইজ, মাত্র 450 টাকা। 450। ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, 450 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা শেষ। এবার চলে যাচ্ছে হচ্ছে কিছু গাউনে। হ্যাঁ, আচ্ছা, গাউনগুলো দেখাই দিই, পরে ওটা দেখা। সো এইটা আবার সিকোয়েন্স কাজের মধ্যে দেখতে পাচ্ছ, লিলেন কাপড়ের। এটা এখানে কোমরে কিন্তু বাঁধার অপশন আছে এরকম ভাবে। আর হচ্ছে এটার প্রাইস কত করে ভাইয়া? এটা দিয়ে দিয়েছি পাইকারি 450 টাকা। 450। তো এটার ভিতরে আমরা কালারগুলো দেখাবো। ব্ল্যাক কালার, ওয়াও,
ব্ল্যাক কালারটা জাস্ট দেখো, এটা হচ্ছে ইয়েলো, খুবই সুন্দর। সরি, ইয়েলো আছে। কালারটা। আর এটার ভিতরে আছে হচ্ছে মিষ্টি কালার। জি। মিষ্টি কালারটাও কিন্তু খুবই ভালো। সো প্রাইস পড়ছে মাত্র তো কত? 450 টাকা। 450। আরেকটা পাইকারি দেখিয়ে মূল্য দিচ্ছি, এই মাত্র যে 450 টাকা। এটাও 450 টাকার মধ্যে 50 আছে, টাকা খুবই কেজি। সুন্দর। সুন্দর। আচ্ছা, এবার দেখাবো তোমাদেরকে সিকোয়েন্স কাজের আরো সিকোয়েন্স একটা কাজের গাউন। মধ্যে এটা নায়রা, ওটা গোল ছিল, এটা নায়রা। আচ্ছা, এটা আবার নায়রা কাট না? নায়রা কাট তো এই নায়রা কাটটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, এটার মাত্র ভিতরে কালার আছে। 450 টাকা। মাত্র 450 টাকা। 450 করে পাচ্ছ এটাও। সবগুলো কালার হুম, সুন্দর সুন্দর। এবং ইউনিক। বডি ফ্রি আরেকটা হচ্ছে সাইজ, এই যে, লং 48 হবে। এগুলোর কিন্তু কালার একদম উঠবে না, ঠিক আছে, এটা গ্যারান্টি কিন্তু এই করা। যে সাইড পাড়া আছে নায়রা হুম, কাট। নায়রা কাটের ঠিক সে আছে। আপডেট ডিজাইন এটা হচ্ছে সেটা। আচ্ছা, এটা আবার হচ্ছে পেঁয়াজ কালার আছে। পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও খুব সুন্দর। সুন্দর। সেম প্রাইস। সেম প্রাইস। এই আচ্ছা। দুইটা ডিজাইন একটু মিস্টেক হয়েছে, ওই যে ওই ও ওই আচ্ছা কালারে আচ্ছা, নতুন ওইটা না? একবার ইউনিক ডিজাইন। ঠিক আছে। আরেকটা ডিজাইন কফি কালার। কফি কালার। জি আরেকটা কি 520 কালার টাকা। আছে? 520 টাকার ছিল, তাই না? 520 টাকা জি। আগে আচ্ছা, দুইটা কালার দেখাইছি, এই যে আর আগে আর দুইটা দুইটা কালার কালার। দেখানো হয়েছে আর বাকি দুইটা এই কালার এই ছিল। কালারটা ওকে, 520 টাকা করে। মাত্র 520 আচ্ছা, টাকা। এবার কিছু আবারও লিনেনের গাউনে চলে গাউন আসবো। দেখাবো। কত ভাইয়া এটা? মাত্র 450 টাকা। 450 টাকা 50 করে, টাকা। সুন্দর। এটার ভিতরেও কালার আছে। এই একটা কালার, কালারটাও বেশ সুন্দর। বেশ সুন্দর, প্রত্যেকটা কালার হিট। পাইকারি দাম দিয়েছে মাত্র 450 টাকা। 450 টাকা মাত্র করে, সুন্দর। 450 টাকা। আরেকটা আছে যে, এটা দেখো, এটারই আর কি গাউন, না গাউনটা বেশ লং প্রিটি। গাউন, সবগুলোই লং ওকে, গাউন। মাত্র 450 টাকা। বডিতে ফিতা 450, করা ঠিক আছে, আছে। বাড়ানো কমানো যাবে। আরেকটা দেখিয়ে দিব, এই যে এই যে এটা একটা কালার। দেখো, এটাও বেশ সুন্দর, প্রাইস সেম না? প্রাইস সেম, মাত্র হুম, 450 টাকা। 450। লিলেনের বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। ওয়াও, লিলেন লং, কাপড়ের মধ্যে মানে এগুলো পরে অনেক আরাম। সবচেয়ে বেশি সফট এবং কালারফুল। খুবই ডিজাইন দারুণ। রং করার এই যে গ্যারান্টি আছে, এগুলো কোনো এটাও সমস্যা নেই। সুন্দর। 450। এই যে এটা রয়েছে 450, এটাও সুন্দর। লাস্ট 450 ওয়ান আছে, যেটা কিনা একটু লাস্ট ওয়ান টাইপের মধ্যে, টাইপের মধ্যে। খুবই দারুণ, খুবই দারুণ। তো এই ছিল আজকের কালেকশন, ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। যারা শপে আসতে চায় চলে আসতে পারো, অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।